আচ্ছা আচ্ছা, মিউট করে দাও, কথা না শোনো। তাহলে আজকে আমাদের ক্লাসের যে মেইন বিষয় সেটি হচ্ছে ডিজেল পাওয়ার প্ল্যান্ট। ডিজেল পাওয়ার প্ল্যান্ট কাকে বলে আমি বলছি, যেই পাওয়ার প্ল্যান্টে টারবাইনের প্রাইম মুভার হিসেবে ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয় তাকে ডিজেল পাওয়ার প্ল্যান্ট বলা হয়। বিজ্ঞানী রুডলফ ডিজেল একজন বিজ্ঞানী ছিল, তার নাম হচ্ছে রুডলফ ডিজেল। 1893 সালে তিনি একটি চক্র ডিসকভার করেন, একটি সাইকেল আবিষ্কার করেন। সেই সাইকেলটাকে তার নাম অনুসারে বলা হয় হচ্ছে ডিজেল সাইকেল। এই ডিজেল সাইকেলটা যেই ইঞ্জিনের মধ্যে ব্যবহার করা হয় সেইটাকে বলা হচ্ছে ডিজেল ইঞ্জিন। ঠিক আছে? এটা তো ডাইরেক্ট, এটা তো সেট করতে হবে। আপনি বন্ধ করে দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে। আচ্ছা, আমার কথা শোনো। তাহলে কি বললাম, যে বিজ্ঞানী রুডলফ ডিজেল 1893 সালে তিনি একটি সাইকেল, থার্মোডাইনামিক সাইকেল উৎপাদন করেন, ডিসকভার করেন, আবিষ্কার করেন। থার্মোডাইনামিক সাইকেল, তাপগতিবিদের একটা চক্র তিনি উৎপাদন করেন। সেই চক্রটা যে ইঞ্জিনের মধ্যে ব্যবহার করা হয় সেই ইঞ্জিনটাকে বলা হচ্ছে কি ডিজেল ইঞ্জিন। বুঝতে পারছো? এই একটা ডিজেল ইঞ্জিনের মধ্যে 4টা প্রসেসের মাধ্যমে একটা চক্র উৎপাদন হয়, একটা চক্র সম্পূর্ণ হয় 4টা প্রসেসের মাধ্যমে। বুঝতে পারছো? 4টা প্রসেসের মাধ্যমে একটা চক্র উৎপাদন হয়। 4টা প্রসেসের মধ্যে একটা প্রসেসের নাম হচ্ছে এডিয়াবেটিক আর আইসোএন্ট্রপিক কম্প্রেনশন প্রসেস, একটা হচ্ছে কনস্ট্যান্ট প্রেসার প্রসেস, একটা হচ্ছে এডিয়াবেটিক আর আইসোএন্ট্রপিক এক্সপানশন প্রসেস। সর্বশেষ যে প্রসেসটা কাজ করে সেটা হচ্ছে কনস্ট্যান্ট ভলিউম প্রসেস। তাহলে ডিজেল ইঞ্জিনের ভিতরে যে চক্রটা উৎপাদন হয়, 4টা প্রসেসের মাধ্যমে চক্র উৎপন্ন হয়। একটা হচ্ছে এডিয়াবেটিক কম্প্রেনশন প্রসেস, একটা হচ্ছে কনস্ট্যান্ট প্রেসার প্রসেস, একটা হচ্ছে এডিয়াবেটিক এক্সপানশন প্রসেস, আর একটা হচ্ছে কনস্ট্যান্ট ভলিউম প্রসেস। এই 4টা প্রসেসের মাধ্যমে একটা ডিজেল ইঞ্জিনের মধ্যে কি হয়, একটা থার্মোডাইনামিক সাইকেল উৎপাদন হয়, সেটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী বর্ণনা করো। বইয়ের মধ্যে বোর্ড কোশ্চেনে দেয়া আছে 3 নাম্বার কোশ্চেন, অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, যে একটি ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী বর্ণনা করো। বুঝতে পারছো? আমি লিখে দিয়েছি কোশ্চেনটা, এখানে লিখে দিয়েছি তোমাদেরকে। কোশ্চেনটা এখানে লিখে দেওয়া আছে, যেমন এখানে লেখা আছে টপিকস 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী, বোর্ড কোশ্চেন নাম্বার 3। যাদের কাছে বই আছে বইয়ের 3 নাম্বার কোশ্চেনটা দেখে নাও। ওকে, এখন স্ট্রোকের উপর নির্ভর করে ঘাতের উপর নির্ভর করে একটা ডিজেল ইঞ্জিনকে 2 ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে 2 স্ট্রোক আর একটা হচ্ছে 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিন। একটা 2 স্ট্রোক ডিজেল ইঞ্জিন আর একটা হচ্ছে 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিন। কিসের উপর নির্ভর করে? অ্যাকর্ডিং টু স্ট্রোক অফ দ্য ডিজেল ইঞ্জিনের ঘাতের উপর নির্ভর করে, স্ট্রোকের উপর নির্ভর করে 2 প্রকার হচ্ছে ডিজেল ইঞ্জিন। একটা হচ্ছে 2 স্ট্রোক আর একটা হচ্ছে 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিন। তাহলে আমরা আলোচনা করব হচ্ছে 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী। এই ডিজেল ইঞ্জিনের ভিতরে কম্বাসন চেম্বারের মধ্যে দহন ক্রিয়া সম্পন্ন হয়। কি হয়? দহন ক্রিয়া সম্পন্ন হয়, কম্বাস্ট হয়। এই জন্য এই ইঞ্জিনটাকে আবার বলা হয় ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন। এটাকে এই জন্য নাম সংক্ষেপে বলা হয় আইসি ইঞ্জিন। আইটা হচ্ছে ইন্টারনাল, সিটা হচ্ছে কম্বাসন। ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন মানে কি?
অন্তর্দহ, অন্তর্দহ ইঞ্জিন। অন্তর্দহ মানে কি, এটার ভিতরে সিলিন্ডারের মধ্যে কম্বাসন চেম্বারে কি হয়, এয়ার কম্প্রেস এয়ার এবং ফুয়েলের সংমিশ্রণে কম্বাস্ট হয়, বার্ন হয়, এই জন্য এটার নাম হচ্ছে অন্তর্দহ ইঞ্জিন। 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিন সম্পর্কে আমরা এখন আলোচনা করব। একটা 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিনের, সবাই দেখো, মনোযোগ সহকারে দেখো, বইয়ের মধ্যে আছে 129 নাম্বার পেজে। দেখো 129 নাম্বার পেজে দেওয়া আছে 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিন, 128 এবং 29 নাম্বার পেজে। আচ্ছা, একটা ডিজেল ইঞ্জিনের আমরা মোটামুটি একটা ডায়াগ্রাম অঙ্কন করব। ডায়াগ্রাম অঙ্কন করে এখানে কিভাবে ঘাতগুলো সম্পূর্ণ হয় সেই ঘাতগুলো নিয়ে আলোচনা করব। দেখো দেখা যায় কিনা, এখানে আমি এখানে একটা চিত্র অঙ্কন করতেছি। চিত্রটা সবাই একটু মনোযোগের সাথে দেখো। এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে ইঞ্জিন সিলিন্ডারের, এটা হচ্ছে সিলিন্ডার ব্লক একটা, এটা হচ্ছে একটা সিলিন্ডার ব্লক। এই জায়গাতে হচ্ছে রয়েছে নজেল রয়েছে, এই জায়গাতে নজেল রয়েছে, নজেলের শেষ প্রান্তে এখানে রয়েছে হচ্ছে এই নজেলের যে শেষ প্রান্তটা আছে এইটাকে বলা হচ্ছে ফুয়েল ইনজেক্টর। এটাকে বলা হচ্ছে কি, ফুয়েল ইনজেক্টর। এই যে শেষ প্রান্তটা এটাকে বলা হচ্ছে ফুয়েল ইনজেক্টর, আর এইটা হচ্ছে নজেল। এটা হচ্ছে নজেল, আমরা লিখে দিতে পারি এটার নাম কি, এটার নাম হচ্ছে নজেল, NOZZL, নজেল। আমরা এখন আলোচনা করব যে আসলে নজেলটা কি জিনিস। নজেলটা হচ্ছে এক প্রকার ধাতব মুখ, এক প্রকার কি, এক প্রকার হচ্ছে ধাতব মুখ, যার ভিতর দিয়ে তরল পদার্থ অথবা বায়বীয় পদার্থ, গ্যাসিয়াস অথবা লিকুইড সাবস্টেন্স কি হয়, বের হয়ে আসে। তাহলে নজেল হচ্ছে কি, এক প্রকার ধাতব মুখ যার ভিতর দিয়ে তরল অথবা বায়বীয় পদার্থ বের হয়ে আসে। নজেলের শেষ প্রান্তে থাকে কি, ফুয়েল ইনজেক্টর। এই ফুয়েল ইনজেক্টর কি করে, ফুয়েলকে, জ্বালানিকে স্প্রে করে দেয়, ইনজেকশন করে দেয়, ইনজেক্ট করে, ফুয়েলকে ইনজেক্ট করে। এই জায়গাটা হচ্ছে ফুয়েল ইনজেক্টর। এখানে আমি একটা ভালভ অঙ্কন করব। এটা হচ্ছে একটা ভালভ, এটা হচ্ছে একটা ভালভ, বুঝতে পারছো? এই ভালভটা কি করবে, এই ভালভের যে টাইমিং ডায়াগ্রাম আছে, এই ভালভের টাইমিং ডায়াগ্রাম অনুযায়ী ভালভটা কি করবে, একবার হচ্ছে এখানে যে একটা পোর্ট আছে, পোর্টটাকে কি করবে, একবার অফ করবে, একবার ক্লোজ করে দিবে, একবার ওপেন করে দিবে। আর এখানে যে পোর্টটা ব্যবহার করা হয় এটাকে আমরা বলতে পারি সাকশন পোর্ট। এই পোর্টটার নাম হচ্ছে কি পোর্ট, সাকশন পোর্ট। এটার ভিতর দিয়ে কি ঢুকবে, এটার ভিতর দিয়ে ঢুকবে হচ্ছে বাতাস ঢুকবে, এটার ভিতর দিয়ে বাতাস ঢুকবে। তো এই পোর্টটার নাম দিলাম হচ্ছে কি, সাকশন পোর্ট, সাকশন পোর্ট। অনেকে এই পোর্টটাকে বলা হয় ইনটেক পোর্ট বা অনেকে বলে ইনলেট পোর্ট। বুঝতে পারছো? ইনলেট পোর্ট মানে কি, এটার ভিতর দিয়ে ইন করে, এটার ভিতর দিয়ে কি করে, ইন করে, তীর চিহ্ন দিয়ে দেখাইছি আমি। তাহলে এটা সাকশন পোর্টও লিখতে পারি বা ইনলেট পোর্ট লিখতে পারি, বুঝতে পারছো, অথবা ইনটেক পোর্ট লিখতে পারি। ইনটেক পোর্টের মধ্যে যে ভালভটা রয়েছে, এই ভালভের মাধ্যমে কি করা হয়, এই ভালভের মাধ্যমে সাকশন পোর্টটাকে কি করা হয়, একবার ক্লোজ করা হয়, একবার ওপেন করা হয়। যখন ভালভটা উপরের দিকে উঠবে তখন সেটা ক্লোজ হয়ে গেল, যখন ভালভটা নিচের দিকে নামবে তখন সেটা কি হয়ে গেল, তখন সেটা হচ্ছে নিচের দিকে নামলে ওপেন হয়ে যাবে। বুঝতে পারছো? এই ভালভটার নাম কি, এই ভালভটার নাম হচ্ছে ইনলেট ভালভ, ইনলেট ভালভ। আইতে ইনলেট, ভি হচ্ছে ভি, ইনলেট ভালভ। ওকে, এই ভালভটার নাম হচ্ছে ইনলেট ভালভ। এই পাশে আরেকটা আমরা ভালভ ইউজ করব। এখানে আমরা আরেকটা ভালভ ইউজ করতেছি। এখানে একটা ভালভ ইউজ করছি আমরা। এই ভালভটাকে না বলা হচ্ছে এক্সজস্ট ভালভ।
এই ভালভটাকে বলা হচ্ছে কি এক্সস্ট ভালভ, মানে নির্গমন ভালভ। নির্গমন ভালভ, এটা দিয়ে কি হবে, নির্গমন হবে, এটা দিয়ে কি হবে, বের হয়ে যাবে। যখন এই ভালভটা কি হবে, ভালভটা যখন উপরের দিকে উঠবে তখন নির্গমন বন্ধ থাকবে, যখন ভালভটা নিচের দিকে নামবে তখন কিন্তু এখান থেকে এক্সস্ট যে গ্যাসটা উৎপাদন হবে, এক্সস্ট গ্যাসটা কি হবে, বের হয়ে যাবে, নির্গমন হয়ে যাবে। তাহলে এখানে আমরা এই পোর্টটারও নাম দিতে পারি, এটা দিয়ে বের হয়ে যাচ্ছে, এটার নাম হচ্ছে এক্সস্ট ভালভ। এক্সস্ট ভালভ এবং অথবা বলতে পারি আউটলেট পোর্ট, এটা হলো আউটলেট পোর্ট, আউটলেট পোর্ট। আর এই ভালভটার নাম কি, এই ভালভটার নাম হচ্ছে এক্সস্ট ভালভ। ইতে এক্সস্ট, ভিতরে হচ্ছে ভালভ। বুঝতে পারছো? তাহলে আমরা একটা ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে কি কি অঙ্কন করলাম, সাকশন পোর্ট দেখাইলাম, ইনলেট ভালভ দেখাইলাম, নজল দেখাইলাম, ফুয়েল ইনজেক্টর দেখাইলাম, তারপর হচ্ছে আউটলেট পোর্ট দেখাইলাম এবং এক্সস্ট ভালভ অঙ্কন করলাম। এবার আসো এখানে, এখানে দেখো এই যে এই জায়গাটাতে আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে, ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে এই জায়গাটাকে কি করে নিলাম, সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমি দিলাম হচ্ছে টিডিসি, নাম দিলাম কি, টিডিসি। মানে কি, টিডিসি মানে হচ্ছে টপ ডেড সেন্টার। এটা কি, টিডিসি মানে কি, টপ ডেড সেন্টার, টপ ডেড সেন্টার, টিডিসি। এরপরে দেখো এখানে আমি এখন একটা পিস্টন অঙ্কন করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা পিস্টন। পিস্টনটা ঠিক এইরকম, এটা হচ্ছে পিস্টন। এটা হচ্ছে পিস্টন। এই পিস্টনের সঙ্গে আমি এখানে একটা পিস্টন পিন দিয়ে দিলাম, এটা একটা পিস্টন পিন। পিস্টন পিনের সঙ্গে আমি একটা কি করলাম, কানেক্টিং রড লাগাই দিলাম। কি লাগাই দিলাম, কানেক্টিং রড লাগাই দিলাম। ওকে, তাহলে এটা হচ্ছে কি পিস্টন, এটা হচ্ছে পিস্টন। পিস্টনের সঙ্গে এই কানেক্টিং রডকে পিস্টন পিনের মাধ্যমে পিস্টনের সঙ্গে কি করে দিলাম, অ্যাডজাস্ট করে দিলাম। ওকে, অ্যাডজাস্ট করে দিলাম। তাহলে এখন দেখো এই যে পিস্টন যে এখানে আছে, পিস্টনের মাথা এটা শেষ প্রান্ত, এই পিস্টন থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত এখানে সিলিন্ডারের মধ্যে একটা আয়তন রয়েছে, একটা ভলিউম রয়েছে। এই ভলিউমটাকে বলা হচ্ছে কি জানো, এই ভলিউমটাকে বলা হচ্ছে কম্বাসন ভলিউম। কম্বাসন ভলিউম, এটাকে বলা হচ্ছে কি, কম্বাসন ভলিউম। কম্বাসন ভলিউম মানে কি, দহন প্রক্রিয়া যতটুকু জায়গার মধ্যে হয়, দহন প্রক্রিয়া যতটুকু জায়গার মধ্যে হয় সেটাকে বলা হচ্ছে কম্বাসন ভলিউম, অর্থাৎ দহন প্রকোষ্ঠের আয়তন। বুঝতে পারছো? দহন প্রকোষ্ঠের আয়তনটা কোথায় হবে, এই যে এখান থেকে এতটুকু যে জায়গা রয়েছে, এই জায়গাটাকে আমরা দিতে পারি এইখান থেকে এই পর্যন্ত, এটাকে দিতে পারি যে কম্বাসন ভলিউম। কম্বাসন ভলিউম, সিটে কম্বাসন, ভিতে হচ্ছে কি ভলিউম। এই জায়গাটার নাম হচ্ছে কম্বাসন ভলিউম। মূলত এরটুক জায়গার মধ্যে কি হবে, দহন ক্রিয়াটা সম্পূর্ণ হবে। একটা ডিজেল ইঞ্জিনের কম্বাসন যতটুকু এরিয়ার মধ্যে দহন প্রক্রিয়া সম্পূর্ণ হয় সেই জায়গাটাকে বলা হচ্ছে কি কম্বাসন ভলিউম। ওকে, এখন এই কম্বাসন ভলিউমের মধ্যে দেখো টপ ডেড সেন্টার আছে না, এই পর্যন্ত টপ ডেড সেন্টার কিন্তু এখান থেকে এখান থেকে সিলিন্ডারের উপর পর্যন্ত যতটুকু জায়গা আছে, যতটুকু এই ভলিউম রয়েছে, এটাকে বলা হয় ক্লিয়ারেন্স ভলিউম। ক্লিয়ারেন্স ভলিউম, এটাকে বলা হচ্ছে ক্লিয়ারেন্স, CLEARANC, ক্লিয়ারেন্স ভলিউম। তাহলে কি হচ্ছে, ক্লিয়ারেন্স ভলিউম কতটুকু, এতটুকু জায়গাকে বলা হচ্ছে ক্লিয়ারেন্স ভলিউম, আর পুরা জায়গাটাকে বলা হচ্ছে কি কম্বাসন ভলিউম। বুঝতে পারছো? এতটুকু জায়গার মধ্যে দহন ক্রিয়া সম্পূর্ণ হবে। আর এখানে টিডিসি মানে কি, টপ ডেড সেন্টার। এই পিস্টনটা সর্বোচ্চ এই জায়গা পর্যন্ত উঠতে পারবে, তার উপরে আর উঠতে পারবে না। তাহলে আমরা বলতে পারি একটা পিস্টন যখন নিচের দিক থেকে উপরের দিকে ওঠার পর টপ ডেড সেন্টারে পৌঁছানোর পর যতটুকু এরিয়া, যতটুকু ক্ষেত্রফল
যতটুকু ভলিউম, যতটুকু আয়তন ফাঁকা থাকে, উক্ত আয়তনকে কি বলা হয়? ক্লিয়ারেন্স ভলিউম। উক্ত আয়তনকে বলা হয় কি? ক্লিয়ারেন্স ভলিউম। এরপরে পিস্টন হচ্ছে এইটা। এখন আমি এখানে তোমাদেরকে একটা জিনিস দেখা দিচ্ছি। এখানে আমি আরেকটা দাগ করে নিলাম, নেওয়ার পরে এই জায়গাটাকে লিখে দিলাম হচ্ছে বি বি সি। এই জায়গাটার নাম হচ্ছে কি? বটম ডেড সেন্টার। এটার নাম কি? বটম ডেড সেন্টার। আর এটার নাম কি? টপ ডেড সেন্টার। বুঝতে পারছো? ওকে, তাহলে কি হচ্ছে, এই পিস্টনটা কি করবে? এই টপ ডেড সেন্টার এবং বটম ডেড সেন্টারের মধ্যে কি করবে? পিস্টনটা আপ ডাউন করবে, সুইফট করবে। একবার উপরে উঠবে, একবার হচ্ছে কি করবে? নিচে নামবে। বুঝতে পারছো? মানে কি? টপ ডেড সেন্টার এবং বটম ডেড সেন্টারের মধ্যে পিস্টনটা কি করবে? আপ ডাউন করবে। পিস্টনটা টপ ডেড সেন্টারে যাবে, যাওয়ার পর পিস্টন কিন্তু আর উপরে উঠবে না। এরপরে পিস্টনটা পুনরায় কি করবে? বটম ডেড সেন্টারের মধ্যে নেমে আসবে, আবার বটম ডেড সেন্টার থেকে টপ ডেড সেন্টারে যাবে। তাহলে আমরা বলতে পারি এই টপ ডেড সেন্টার এবং বটম ডেড সেন্টারের মধ্যে যতটুকু আয়তন রয়েছে, যতটুকু জায়গা রয়েছে, যতটুকু ভলিউম রয়েছে, উক্ত পরিমাণ ভলিউমকে বলা হয় সুইফট ভলিউম। কি বলা হয়? সুইফট ভলিউম। কারণ একটু ভলিউমের মধ্যে, একটু ক্ষেত্রফলের মধ্যেই পিস্টনটা কি করে? পিস্টনটা সুইফট করে, মুভ করে। আমরা ওই জন্য এই জায়গাটাকে বলবো, এখান থেকে এই জায়গাটাকে বলবো হচ্ছে সুইফট, এস ডাব্লিউ ই পি টি, সুইফট ভলিউম, বিও এল ইউ এন ই, ভলিউম। তাই বুঝতে পারছো শিক্ষার্থী বিন্দু? বিষয়টা হচ্ছে সুইফট ভলিউমটা কি? একটা ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে পিস্টন টপ ডেড সেন্টার এবং বটম ডেড সেন্টারের মধ্যে পিস্টনটা কি করে? আপ ডাউন করে। উক্ত পরিমাণ আয়তনকে বলা হচ্ছে কি? সুইফট ভলিউম অথবা ডিসপ্লেসমেন্ট ভলিউম, অথবা ডিসপ্লেসমেন্ট ভলিউম। ওকে, এখন এখানে কানেক্টিং রড লাগিয়ে দিচ্ছি। কানেক্টিং রডের সঙ্গে আমি লাগিয়ে দিলাম ক্রাঙ্কশ্যাফট। এই জায়গা থেকে এই পর্যন্ত জায়গাটাকে বলা হচ্ছে কি? ক্রাঙ্কশ্যাফট বলা হচ্ছে। কি বলা হচ্ছে? ক্রাঙ্কশ্যাফট বলা হচ্ছে। ওকে, তাহলে এইখান থেকে এই জায়গাটার নাম কি? ক্রাঙ্কশ্যাফট। এখান থেকে এই জায়গাটার নাম হচ্ছে কি? কানেক্টিং রড। এই কানেক্টিং রডের কাজটা কি? কানেক্টিং রডের কাজটা হচ্ছে কি? পিস্টনটা যখন টপ ডেড সেন্টারে যাবে এবং বটম ডেড সেন্টারে নামবে, যখন আপ ডাউন করবে, নিচে নামবে, উপরে উঠবে, এটাকে বলা হচ্ছে রেসিপ্রোকেটিং ফোর্স। এটাকে বলা হচ্ছে কি? রেসিপ্রোকেটিং ফোর্স। মানে এদিক সেদিক বল, একবার উপরে ওঠে, একবার নিচে নামে, একবার উপরে ওঠে, একবার নিচে নামে। এই জন্য এটাকে বলা হয় রেসিপ্রোকেটিং ফোর্স, মানে এদিক সেদিক বল। এই রেসিপ্রোকেটিং ফোর্সকে এই কানেক্টিং রডে কি করে? সার্কুলার ফোর্সে রূপান্তর করে। সার্কুলার ফোর্স, কারণ আমরা এখানে একটা যদি চাকা লাগাই, ফ্লাইহুইল লাগাই, ফ্লাইহুইলটা এইভাবে ঘুরবে না। তাহলে এই ঘোরানোর কাজটাই করে কে? এই ঘোরানোর কাজটাই করে হচ্ছে কে? এই যে কানেক্টিং রড রয়েছে, এই কানেক্টিং রডটাই হচ্ছে একটা ফ্লাইহুইলকে ঘোরায়। অর্থাৎ পিস্টনের আপ ডাউন যে ফোর্সটা রয়েছে, রেসিপ্রোকেটিং যে ফোর্সটা রয়েছে, উক্ত ফোর্সকে কানেক্টিং রড কি করে? সার্কুলার ফোর্সে কনভার্ট করে, রূপান্তর করে। বুঝতে পারছো? তাহলে এখানে আসলো কি? এখান থেকে এটা হলো কি? এটার নাম হচ্ছে ক্রাঙ্কশ্যাফট। আমি লিখে দেই কানেক্টিং রড, তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। কানেক্টিং রড। আর এইটার নাম কি? এইটার নাম হচ্ছে ক্রাঙ্কশ্যাফট। সি আর এ এন কে, ক্রাঙ্ক, এস এইচ এ এফ টি, ক্রাঙ্কশ্যাফট। ওকে, এটার নাম হচ্ছে ক্রাঙ্কশ্যাফট। ক্রাঙ্কশ্যাফটের সঙ্গে থাকে কি? এই যে ক্রাঙ্কশ্যাফটের সঙ্গে থাকে হচ্ছে ক্রাঙ্ক ওয়েভ। এটার নাম কি? এটার নাম হচ্ছে ক্রাঙ্ক ওয়েভ। এটার নাম হচ্ছে ক্রাঙ্ক ওয়েভ। ওকে, এটা কি করবে? এটা খালি ঘুরতে থাকবে, এইভাবে ঘুরতে থাকবে। এটা নিচে একবার আসবে, আবার উপরে নামবে। যখন এই পিস্টনটা উপরে নিচে করবে, তখন এটা কি করবে? এইটা ঘুরবে। এটার নাম কি? ক্রাঙ্ক ওয়েভ। ক্রাঙ্ক, এই ক্রাঙ্ক ওয়েভটা যেখানে থাকে লাস্ট পর্যায়ে, এই জায়গা পর্যন্ত, লাস্ট পর্যায়ে এই জায়গাটা পর্যন্ত, এইটাকে এইটাকে বলা হচ্ছে কি? ক্রাঙ্কেস। এই জায়গাটাকে বলা হচ্ছে কি? ক্রাঙ্কেস। এই যে এখানে যে জায়গাটা রয়েছে, এটার নাম হলো ক্রাঙ্কেস। এন কে, ক্রাঙ্ক
CAC ক্রাঙ্কেস। তাহলে ক্রাঙ্কেসের মধ্যে থাকবে কি, ক্রাঙ্ক ওয়েভ থাকবে। ক্রাঙ্ক ওয়েভটা ক্রাঙ্কশ্যাফটের মাধ্যমে কানেক্টিং রড দিয়ে পিস্টন পিন হয়ে পিস্টনের সঙ্গে কি থাকবে, যুক্ত থাকবে। এটাই হচ্ছে একটা ডিজেল ইঞ্জিনের অভ্যন্তরীণ ডায়াগ্রাম। এখানে কি কি জিনিস রয়েছে সবগুলো জিনিস আমি তোমাদেরকে বললাম। তো এখন বিষয়টা হচ্ছে কি, এই যে পুরা চিত্রটার মধ্যে যখন আমরা কার্যপ্রণালী নিয়ে আলোচনা করবো, এতক্ষণ আমরা কিন্তু গঠন প্রণালী নিয়ে আলোচনা করলাম, তাই না? গঠন প্রণালী নিয়ে আলোচনা করলাম। এই পুরা চিত্রটার মধ্যে চারটা স্ট্রোকের মাধ্যমে চারটা ঘাতের মাধ্যমে কি হবে, চারটা ঘাতের মাধ্যমে একটা চক্র উৎপাদন হবে, একটা থার্মোডাইনামিক চক্র সাইকেল উৎপাদন হবে। চারটা ঘাত হলে কি হবে, একটা চক্র উৎপাদন হবে। বুঝতে পারছো? তো প্রথম ফার্স্ট স্ট্রোকটা হচ্ছে কি, ফার্স্ট স্ট্রোকটার নাম হচ্ছে সাকশন স্ট্রোক আর গ্রহণ ঘাত। সাকশন স্ট্রোক অথবা গ্রহণ ঘাত, আমি এখানে লিখে দিচ্ছি, এই পাশে মনে হয় দেখা যাচ্ছে তোমাদেরকে। তো প্রথম যে ইয়াটা রয়েছে, স্ট্রোকটা রয়েছে, সেটার নাম কি, সাকশন STROK। সাকশন স্ট্রোক মানে হচ্ছে কি, মানে হচ্ছে গ্রহণ, মানে কি, মানে হচ্ছে গ্রহণ ঘাত। সাকশন স্ট্রোক মানে কি, গ্রহণ ঘাত। গ্রহণ ঘাতটা কখন শুরু হয়, দেখো গ্রহণ ঘাতটা কখন শুরু হয়, তখনই যখন পিস্টন রিচ টপ ডেড সেন্টার, যখন এই পিস্টনটা কি থাকবে, এই পিস্টনটা যখন টপ ডেড সেন্টারে থাকবে, এই টপ ডেড সেন্টার থেকে পিস্টনটা কি করবে, যখন নিচের দিকে নামবে, টপ ডেড সেন্টার থেকে পিস্টনটা যখন নিচের দিকে নামবে, তখন কি হবে, তখন এই যে সাকশন পোর্টের যে সাকশন ভালভ আছে না, এই সাকশন ভালভটা নিচের দিকে নামলে এই যে সাকশন পোর্টটা কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। সাকশন পোর্টটা ওপেন হয়ে যাবে। ওই অবস্থায় ওই মুহূর্তে কি হবে, আউটলেট পোর্টের আউটলেট ভালভটা উপরের দিকে থাকবে, এবং আউটলেট ভালভটা উপরের দিকে থাকলে কি হবে, আউটলেট ভালভটা বন্ধ থাকবে। তাহলে সাকশন স্ট্রোকের সময় খেয়াল রাখতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সাকশন স্ট্রোকের সময় কি ঘটনা ঘটে, এই যে আউটলেট পোর্ট বন্ধ থাকে এবং সাকশন পোর্টটা ওপেন হয়ে যায়। এই অবস্থায় বায়ুমণ্ডল থেকে মুক্ত বাতাস এয়ার ফিল্টারের মাধ্যমে এই যে এখান দিয়ে কি করে, বাতাস প্রবেশ করে সিলিন্ডারের ভিতরে, প্রবেশ করে। বুঝতে পারছো? বাতাস যখন প্রবেশ করে তখন পিস্টন তো নিচের দিকে নামতেছে, নামার পর এই বটম ডেড সেন্টারে কি করবে, পিস্টন এসে গেল। বটম ডেড সেন্টারে পিস্টন আসার পর তখন কি হবে, এই বটম ডেড সেন্টারের নিচে কিন্তু পিস্টন আর আসবে না, এই পর্যন্তই পিস্টনের গতি শেষ। এখান থেকে এই পর্যন্ত, এটার মধ্যেই পিস্টনের আপ ডাউন। যখন পিস্টন নিচের দিকে নামলো তখন কি হলো, এই পোর্ট দিয়ে বাতাস ঢুকলো সিলিন্ডারের মধ্যে, ঢোকানোর পর এবার পিস্টনটা কি করবে, বটম ডেড সেন্টারে যখন পৌঁছিল তখন কিন্তু সাকশন স্ট্রোক কমপ্লিট হয়ে গেল, গ্রহণ ঘাত কি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। বুঝতে পারছো? পিস্টন যখন টপ ডেড সেন্টার থেকে ক্রমান্বয়ে বটম ডেড সেন্টারে চলে আসলো, এই সময় কি হলো, সাকশন পোর্ট খুলে গেল, বায়ুমণ্ডল থেকে মুক্ত বাতাস এয়ার ফিল্টারের মাধ্যমে সিলিন্ডারের মধ্যে প্রবেশ করার পর কি হয়ে গেল, সাকশন স্ট্রোক কমপ্লিট হয়ে গেল, এটা শেষ হয়ে গেল। এখন শুরু হবে কি, কম্প্রেনশন স্ট্রোকের কাজ শুরু হবে। কিসের স্ট্রোকের কাজ, কম্প্রেনশন স্ট্রোক মানে কি, সংকোচন ঘাত। তাহলে 2 নাম্বার স্ট্রোকটার নাম কি, কম্প্রেনশন স্ট্রোক। সংকোচন ঘাতটা কখন শুরু হবে, এই যখন পিস্টন বটম ডেড সেন্টারে চলে আসার পর পিস্টন আবার কি করবে, পিস্টন আবার পুনরায় যখন উপরের দিকে ওঠা শুরু করবে, ওঠা শুরু করবে, তখন এই যে সাকশন পোর্ট এবং আউটলেট পোর্ট উভয়ে বন্ধ থাকবে। অর্থাৎ এই ভালভটা উপরের দিকে উঠবে
এই ভালভটা উপরের দিকে উঠবে, ওঠার পর আউটলেট পোর্ট এবং সাকশন পোর্ট উভয়ে কি থাকবে, উভয়ে বন্ধ থাকবে। বন্ধ থাকার সময় বন্ধ থাকবে তখন কি হচ্ছে, পিস্টনটা বটম ডেড সেন্টার থেকে ধীরে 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 উপরের দিকে উঠতেছে, উঠতে উঠতে কি হবে তখন কম্প্রেসড হচ্ছে, বাতাসটা কি হচ্ছে, কম্প্রেসড হচ্ছে। খেয়াল রাখবা শিক্ষার্থী, কিন্তু যখন বাতাসকে, যখন এয়ারকে কম্প্রেসড করা হয়, সংকোচন করা হয়, তখন কিন্তু এয়ারের কি হয়, টেম্পারেচার এনার্জি মানে হিট এনার্জি এবং হচ্ছে প্রেসার এনার্জি উভয়ে কিন্তু ইনক্রিজ হয়ে যায়, উভয়ে কি হয়, বেশি হয়ে যায়। ওকে, বিষয়টা হচ্ছে কি এরকম, যখন আমরা এয়ারকে, এখানে যে এয়ারটা ঢুকছে, এই এয়ারকে যখন আমরা বটম পিস্টনের মাধ্যমে উপরের দিকে উঠাবো, কম্প্রেস করব, তখন কিন্তু বাতাসের তাপমাত্রাটা অনেক গুণ বেড়ে যাবে এবং এখানে কি হবে, হিট এনার্জির পরিমাণ উৎপন্ন হবে। এবার উঠতেছে, পিস্টন উপরের দিকে উঠতেছে, টপ ডেড সেন্টারে ওঠার ঠিক এই মুহূর্তে আগ পর্যন্ত, ওঠার এই মুহূর্তে যখন উঠছে পিস্টন, ওঠার পর কি হয়েছে, তখন হচ্ছে এই যে নজেল আছে, নজেলের ফুয়েল ইনজেক্টর ওপেন হয়ে গেল, নজেলের কি হয়ে গেল, ফুয়েল ইনজেক্টর ওপেন হয়ে গিয়ে এখান থেকে ডিজেল ফুয়েল, এখান থেকে ডিজেল ফুয়েল কি করা শুরু করলো, ওই কম্প্রেসড এয়ারের মধ্যে স্প্রে করা শুরু করে দিল, ইনজেক্ট করা শুরু করে দিল। যখনই ইনজেক্ট করা শুরু করে দিল তখন কি হলো, পিস্টন কিন্তু টপ ডেড সেন্টারে পৌঁছে গেল। পৌঁছানোর পর এই যে ফুয়েল, ডিজেল ফুয়েল এবং কম্প্রেসড এয়ার একসঙ্গে কম্প্রেস হওয়ার পর উভয়ের টেম্পারেচার যখন বৃদ্ধি পেয়ে যাবে, তখন ফুয়েলের মলিকুল, ফুয়েলের যে অণুগুলো রয়েছে, ডিজেলের যে অণুগুলো রয়েছে, উক্ত অণু কি করে, উক্ত অণু বাতাসের যে অণু আছে, অণুর সঙ্গে যখন সংঘর্ষ লেগে যায়, লেগে যাওয়ার পর যখন ডিজেলের ফুয়েলের হাই ক্যালোরিফিক ভ্যালুটাকে অতিক্রম করে, তখন কি হয়ে যায়, বার্ন হয়ে যায়। তখন কি হয়ে যায়, বার্ন হয়ে যায়। এই বার্ন হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কম্প্রেশন স্ট্রোক কমপ্লিট হয়ে গেল। বুঝতে পারছো, যখনই এখানে বার্ন হয়ে গেল মানে দগ্ধ হওয়া শুরু হয়ে গেল, তখনই কিন্তু পাওয়ার স্ট্রোকের কাজ শুরু হয়ে যাবে। 3 নাম্বার হলো কি, পাওয়ার স্ট্রোক। 3 নাম্বার হচ্ছে কি, পাওয়ার স্ট্রোক। বুঝতে পারছো, 3 নাম্বার স্ট্রোকটার নাম হচ্ছে কি, পাওয়ার স্ট্রোক। যখনই এই কম্বাসন চেম্বারের মধ্যে, ডিজেল এবং কম্প্রেসড এয়ার একসঙ্গে মিক্সড হয়ে বার্ন হয়ে যায়, দগ্ধ হয়ে যায়, তখন এখানে প্রায় 2700 ডিগ্রি সেলসিয়াস, 2700 ডিগ্রি সেলসিয়াস এবং তারও উপরে এত বেশি টেম্পারেচার উৎপন্ন হয়, এত বেশি হিট এনার্জি ইনক্রিজ হওয়ার কারণে কি করে, এই পিস্টনটাকে নিচের দিকে সজোরে ধাক্কা মারে, পিস্টনটাকে কি করে, নিচের দিকে সজোরে ধাক্কা মারে। যখনই ধাক্কা মারে তখন পিস্টনটা কি হয়, আবার ক্রমান্বয়ে কি হয়, আবার ক্রমান্বয়ে নিচের দিকে চলে আসে বটম ডেড সেন্টার পর্যন্ত। এই যে টপ ডেড সেন্টার থেকে বটম ডেড সেন্টারে নেমে আসলো পিস্টনটা, প্রচুর পরিমাণ হিট এনার্জি উৎপন্ন হওয়ার ফলে সেটা ধাক্কা দিল, তখনই কিন্তু পাওয়ার স্ট্রোকটা কমপ্লিট হয়ে গেল। ওকে, এই পাওয়ার স্ট্রোকে একটা ডিজেল ইঞ্জিন সিলিন্ডারের মধ্যে পাওয়ার স্ট্রোকে হিট এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করে। কি করে, মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করে, এটার নাম এই জন্য হচ্ছে হিট ইঞ্জিন। আর অভ্যন্তরে যেহেতু দগ্ধ হয়, বার্ন প্রক্রিয়া সম্পূর্ণ হয়, এই জন্য এটাকে বলা হয় ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন, সংক্ষেপে আইসি ইঞ্জিন। তাহলে আমাদের কি হয়ে গেল, আমাদের পাওয়ার স্ট্রোকের কাজ কমপ্লিট হয়ে গেল। ওকে, পাওয়ার স্ট্রোকের কাজ যখন কমপ্লিট হয়ে গেল, এরপরে কি হবে, পাওয়ার স্ট্রোকের কাজ যখন কমপ্লিট হয়ে গেল, তখন কিন্তু এই ইঞ্জিনের কি হবে, এবার আউটলেট পোর্ট, এবার কি হবে, আউটলেট পোর্ট কিন্তু বন্ধই আছে। এখন কি হবে, এই সাকশন পোর্টের যে সাকশন ভালভটা আছে, সাকশন ভালভটা নিচের দিকে নামবে এবং এই সাকশন পোর্টটা ওপেন হয়ে যাবে, সাকশন পোর্টটা কি হবে, খুলে যাবে। সাকশন পোর্টটা যখন খুলে যাবে তখন কিন্তু এই পোর্টটা বন্ধ থাকবে, এই পোর্টটা খুলে যাবে কম্প্রেশন স্ট্রোকে মানে পাওয়ার স্ট্রোকের পর। এরপরে 4 নাম্বার স্ট্রোক যেটা আছে সেটাকে বলা হয় এক্সজস্ট স্ট্রোক, নির্গমন ঘাত। কি বলা হয়, এক্সজস্ট স্ট্রোক মানে কি, নির্গমন ঘাত, এক্সজস্ট স্ট্রোক, নির্গমন ঘাত। তাহলে আমি লিখি EXHUST, এক্সজস্ট স্ট্রোক, নির্গমন ঘাত। নির্গমন ঘাতের সময় কি হয়, নির্গমন ঘাতের সময় এই যে এখানে
নির্গমন ঘাত। হ্যাঁ, নির্গমন ঘাতের সময় কি হয়, এক্সস্ট ভালভ কি হবে, এক্সস্ট ভালভ ওপেন হয়ে যাবে। নির্গমন ঘাতের সময় কি হবে, এক্সস্ট ভালভ ওপেন হয়ে যাবে, কারণ এক্সস্ট ভালভ ওপেন হয়ে গেলে আউটলেট পোর্ট কি হবে, ওপেন হবে। তখন পিস্টন যখন ধীরে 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 যখন উপরের দিকে উঠবে, তখন কি হবে, এর মধ্যে যে বার্ন হওয়ার ফলে যে একটা দগ্ধ গ্যাস, একটা ধোঁয়া উৎপন্ন হয়েছিল, এই ধোঁয়াগুলো এটার ভিতর দিয়ে ধীরে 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 কি আবার বায়ুমণ্ডলে চলে যাবে, বের হয়ে যাবে। বুঝতে পারছো? তাহলে এক্সস্ট স্ট্রোকের সময় ইনলেট ভালভ কি থাকে, ইনলেট ভালভ ক্লোজ থাকে, আর এক্সস্ট ভালভ ওপেন হয়ে যায়। ওপেন হয়ে গেলে এটার ভিতর দিয়ে ধোঁয়াগুলো কি হবে, বায়ুমণ্ডলে বের হয়ে যাবে। এইভাবে চারটা প্রসেসের মাধ্যমে, চারটা স্ট্রোকের মাধ্যমে, চারটা ঘাতের মাধ্যমে একটা ডিজেল ইঞ্জিনের মধ্যে কি হয়, কার্যপ্রণালী সম্পূর্ণ হয় এবং হিট এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে রূপান্তর করে। বুঝতে পারছো শিক্ষার্থী বিন্দু? তাহলে এই চারটা স্ট্রোক যখন সম্পূর্ণ হবে, তখন এই যে ক্রাঙ্ক ওয়েভটা আছে, এই ক্রাঙ্ক ওয়েভটা কিন্তু দুইবার ঘুরবে। কয়বার ঘুরবে? দুইবার ঘুরবে। দুইবার ঘুরলে মানে 720 ডিগ্রি পর্যন্ত যাবে। একবার যখন ঘুরে আসবে, এখান থেকে শুরু করলো ঘোরা, এখান থেকে ঘুরে যখন এখানে আসলো 360 ডিগ্রি, আবার এখান থেকে যখন ঘুরে আবার এখানে আসলো 360 ডিগ্রি, মানে কি 720 ডিগ্রি। এই 720 ডিগ্রিতে কি হবে, চারটা স্ট্রোকের কাজ সম্পূর্ণ হবে। শিক্ষার্থী বিন্দু, তাহলে আশা করি তোমরা আজকের ক্লাসটি অত্যন্ত ভালোভাবে বুঝতে পারছো। আমাদের ক্লাসের আজকে যে বিষয়টি ছিল, সেটা আমরা কি নিয়ে আলোচনা করলাম? আলোচনা করলাম হচ্ছে একটা 4 স্ট্রোক ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী, গঠন প্রণালী দেখাইলাম, তারপরে কার্যপ্রণালীতে চারটা স্ট্রোক সম্পর্কে আলোচনা করলাম। বুঝতে পারছো? এই ডিজেল ইঞ্জিনকে যখন একটা পাওয়ার প্ল্যান্টের টারবাইনের প্রাইম মুভার হিসেবে ব্যবহার করে মেকানিক্যাল এনার্জিকে জেনারেটরে দিয়ে জেনারেটর থেকে ইলেকট্রিক্যাল এনার্জি যখন প্রডিউস করা হয়, তখন সেটাকেই কিন্তু বলা হচ্ছে কি, ওই প্ল্যান্টটাকে, ওই পাওয়ার প্ল্যান্টটাকে বলা হচ্ছে কি, একটা হচ্ছে ডিজেল পাওয়ার প্ল্যান্ট। বুঝতে পারছো? ওকে, এখন আচ্ছা, ঠিক আছে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য আমি অনেক দোয়া করি যে তোমরা যেন একজন ভালো প্রকৌশলী হিসেবে বের হতে পারো এবং দেশের কাজে যেন নিজেদেরকে নিয়োজিত করতে পারো। তো ইনশাল্লাহ আগামী ক্লাসেও তোমরা সবাই অ্যাটেন্ড থাকবে আমি আশা করি। আর অফলাইনে ক্লাস শুরু হলে তো তোমাদের সঙ্গে আমার সরাসরি ক্লাস হচ্ছে। আগে আগে তারাও একটু লাইনে থাকো। আমি হচ্ছে, আচ্ছা দিও, আমি আছি এখন, ক্লাস করব না, আমি শুধু লাইভ থেকে করে নিচ্ছি।